বিসমিল্লাহ বলিয়া ধরলাম জারি সারি গান, সুরে সুরে গাইয়া যাব দেখিবেন সবাই, হায়রে বেদের মেয়ের গান। গীত রচনায় হিরু কাজিম রানা বাপ্পি গাইয়া যায়, হিরু বাংলা ওয়ান চ্যানেল সবার কাছে কইয়া যাই। বেদে মেয়ে প্রেমা ভাইরে সাপ খেলা দেখায়, কেমন করে রাজপুত্রকে পাগল বানায়। গফু রাজার একটি কন্যা একটি পুত্র বলে যাই, জল্লাদ পুত্র সেনাপতি খেলা দেখে সবাই। রাজকুমারের মনটা ভাইরে পাগল হইয়া যায়, কেমন কইরা বেদে কন্যায় কুমর দোলায়। খেলা দেখাই যায় যখন সেনাপতি কি করে, রাস্তার মাঝে দাঁড়াই থাকে ক্ষতি করার আশাতে। হাতের মধ্যে ধরে যখন টেনে নিতে যায়, এমন সময় চিৎকার করে বেঁধে নিতে মায়। চিৎকার শুনে রাজপুত্র ঘোড়া থেকে নেমে, মনের মতো মাইরা তারে হাত পা ভাঙে। ওই দিকেতে দিলদার মিয়া কোন কাজ করে, জুতার বাড়ি খাইতে খাইতে আম্মা জান বলে। মায়ের খাইয়া পালাই দুইজন পুত্র আসে কাছে, কোন বহরে থাকো তুমি বলো গো আমারে। নাম ঠিকানা দিয়া প্রেমা যায় চলিয়া যায়, মুখে মিষ্টি হাসি কন্যার প্রেমের বাতাস গায়। দূরের উপর যায় রে প্রেমা সামনেতে সুলতান, হাসি দিয়া বলে কন্যা কি বাগো তোমার না। চোখের ইশারায় বুঝাইলো ভালো যে বাসি, প্রেমা কিন্তু চলে গেল নাই মনে রুচি। সামনেতে রাজকন্যা সুলতানের বলে, ভালোবাসি আমি তরে রাজার মেয়ে হয়ে। সুলতানেরও নাই রে রুচি তাহারও প্রতি, দূরে চলে গেল সে যে কাঁদে গো স্মৃতি। চিৎ করিয়া ফালাইয়া রসুন ডলা দেয় রে, বাবা কইয়া চিল্লায় ভাইরে ব্যথার না ছুটে। পাতের গন্ধে দিলদার মিয়া দূরে যায় চলে, এমন মার মারছে তা
মারে বাবার নাম ভুলে। এইদিকেতে মা ভাইরে কান্দে গো বসিয়া, রাজার পুত্র হৃদয় আমার মনটা নিল কারিয়া। হৃদয় ভাইরে দিন দুপুরে স্বপ্ন দেখে, বেদে কন্যা প্রেমের বিষ তুলে দোহায় রে। রাজকুমারে বাঁশি যখন সুরে সুরে বাজায়, প্রেমার মনে চোট লাগে গো চমকিয়া যে যায় রে যায়। ভরা কলসি খালি কইরা যায় রে নদীর কো, দাদা ভাই রে হাইসা মরে বয়সের দো। এইসব কথা বইল না গো তোমায় ভালোবাসি, আসি আসি বলে কেন করো এত দেরি। প্রেম মানে না রাজা প্রজা ধনী আর গরিব, আল্লাহ তাআলাই যার সাথে যার দিয়াছে গমিল। কুমার কুমার ভোর হয়ে গেছে। সত্যি তো ভোর হয়ে গেছে। আচ্ছা আমি এখন কি করবো? বাড়িতে গেলে তো দাদাদের জিজ্ঞেস করবো আমি রাতে কইছিলাম, আমার অনেক বকা শুনতে হইব। শোনো, যদি আমাকে ভালোবেসে থাকো একটু বকা শুনলে একটু যায় আসে না। কুমার আমার না খুব ভয় করে, তোমার আমার ভালোবাসা কেউ কি মেনে নিব? তুমি হইতেছো রাজকুমার, আমি হইতেছি বেদেনি, আমার এসব ভাবলে না খুব ভয় করে। ভয় নেই প্রেমা, ভয় নেই, আমি তো আছি। আর আমি চাই না বাড়ি গাড়ি, চাই না রাজত্ব, চাই শুধু তোমারে। তোমার ভালোবাসা আমার জীবন ধন্য। আমি তোমার জন্য আমার মহল ত্যাগ করতে পারি, কিন্তু তোমাকে হারাতে পারবো না। প্রেমা, তুমি শুধু আমার এই কুমারে। তুমি সত্যি বলেছো কুমার? হ্যাঁ, আমার কখনো ছাড়া যাবে না তো? কখনই ছেড়ে যাবে না। প্রেমা, আমার প্রেমা, আমার কুমার। কুমার এমনি তো অনেক দেরি হয়ে গেছে, আমার বাড়িতে যেতে হবে। কাল কিন্তু আবার দেখা হবে। কিসের রাজ্য, কিসের সিংহাসন, চাই শুধু প্রেমা,
এই বেদিনী কন্যার ভালোবাসা পাইলে আর আমি কিচ্ছু চাই না। জল্লাদ ভাই রে মেয়ের চিন্তায় বসে বসে ভাবে, ছোটবেলায় মেয়ে হারায় পাইল না রে খুঁজে। সুলতান আসে বাবার কাছে, পাইছি সুন্দরী, তারে আমি বিয়া কইরা বানাবো রানী। জল্লাদ ভাই রে খুশি হইল একমাত্র পুত্র, যারে তোমার ভালো লাগে তারে বিয়া করো। এদিকে সেনাপতি গেল মহলে, রাজায় দেখা প্রশ্ন করে এই হাল কেমনে। রাজকুমারে বলে দিল, রাজায় হইল রাগ রে, 101টা চাবুকের বাড়ি দিল তাহার পিঠেতে। সেই থেকে তাহার প্রতি হইল অনেক রাগ, সুযোগ মতো ভেঙে দিব আমি যে বিষদার। বেদে কন্যা খুঁজতে খুঁজতে হইল সুলতান অস্থির, কোথায় পাবে সেই সুন্দরী, মাথা তাহার নাই রেডি। রাজকুমারে দেখা পাইল বন্ধু সুলতানে, চলো বন্ধু শিকার করব বন জঙ্গল ঘুরে। সেনাপতি রাগের চুটে সাপ দিল রে ছেড়ে, হাঁটতে হাঁটতে পাড়া দিল সাপেরও না ঘাড়ে। শিকার দিয়া ধরলো বন্ধু নিল মহলে, রাজা বলে আমার ছেলে দাওয়াল্লা ফিরে। কত ইউজা ফিরত গেল, কেউ পারলো না ভালো, রাজা তখন কেঁদে কেঁদে অস্থির হয়ে পড়লো। নিজেই তখন বাহির হইল উজার সন্ধানে, রাস্তার মাঝে পাইল দেখা প্রেমার দাদি রে। দাদা দাদি রাজি হয় না, প্রেমার বুকটা যায় ফেটে, নিরুপায় হইয়া রাজা তাহার হাতে ধরে। যা চাহিবা তাহাই পাইবা বলিয়া আনে, প্রেমায় আসে স্বার্থ সারা প্রেমের টানে।
বাজাইতে বিন আসে রে রক্ত, বেহায় আশা বাসে না রে খুবই যে শক্ত। অনেক কষ্টের পরে গোসাব হাজির হইল, পিস্তুলিয়া নিয়া সাপের নিজের মরণ হইল। প্রেমা পড়ল বেহুশ হইয়া সুলতানের জ্বালা, যারে আমি ভালোবাসি যদি মইরা যায়। সর্দার একটা কিছু করেন। এই তো আমার মা সুস্থ হয়ে গেছে। খাওয়া যাবে না, আমার নাতিরা সুস্থ হয়েছে, আপনি পোলা সুস্থ হয়েছে। আপনি না কইছিলেন কি দিবেন, তাহলে এখন দিয়ে দেন, আমরা বহরে যাই। আপনি যা কইছেন আমরা দিয়ে দেন, আমরা চলে যাই। বলো মা, তুমি কি চাও? তুমি আজ যা চাইবে তাই দেব, তাই দেব। অসম্ভব, এটা কোনোদিনই সম্ভব নয়। এই মুহূর্তে এই মহল থেকে বেরিয়ে যাও, যাও। জাহাপনা, আপনি তো বলছেন আমি যা চামু আমার তা দিবেন, তাহলে এখন কেন অস্বীকার করতেছেন? এই বেদিনীকে গার ধাক্কা দিয়ে মহল থেকে বের করে দাও। যাহা চাইব তাহা দিবে, এখন কেন নিষেধ করে? নিজের জীবন বাজি রাইখা বাঁচাইছি কুমারে, তারে ছাড়া চাই না কিছুই এই না জগতে। বেদিনীর বাচ্চা, যাবো না। হ্যাঁ বলো। আমি এই বেদেনিকে ভালোবাসি। কি বলছো সুলতান? হ্যাঁ যাবো না, আমি ওকে ভালোবাসি। সাবধান বেদিনী, তোমার কি করে সাহস হয় এই রাজ পরিবারের লোকদের গায়ে হাত তোলার? আব্বা হুজুর, আমার একটা আর্জি আছে। বলো মা। আমি সুলতানকে ভালোবাসি, আমি সুলতানকে আমার করে চাই। ঠিক আছে মা, আমি তোমার কথা ভেবে দেখব। আগে ওই বেদিনীকে বিদায় করি। সেনাপতি, এই মুহূর্তে ওই বেদিনীকে এই মহল থেকে বের করে দাও, আর আপনি ওদের বহন এখান থেকে উচ্ছেদ করে দাও। যাও। আসো সুলতান, তুমি আমার কথা মতো চলো। আসো মহলে আসো। বেদিনীর বাচ্চা, আর কোনোদিন এই মহলের দিকে আসবা না। তোমার সাথে আমার দেখলো অন্য জায়গায়। চল। মহারাজ, আপনিও শুনে রাখুন, আমার এই চোখের পানি যদি সত্যি হয় তাহলে আমার ভালোবাসাও সত্যি। যুবরাজকে আপনারা কখনো আটকে রাখতে পারবেন না, সে একদিন হলে আমার কাছে ফিরে আসবেই, আসবেই। আমার এই চোখের পানি আমি আপনার মহলে মুছে দিয়ে গেলাম, মুছে দিয়ে গেলাম, মুছে দিয়ে গেলাম। রাতের বেলায় আগুন দিয়া পোড়ায় বাইদা বহর, সকাল বেলায় আসে হৃদয় কোথায় প্রেমা
বৈশা তারা ফেলায় চোখের জল প্রেমার জন্যে রাজা ভাঙলো বাইদা বহর সেইখানেতে পাইলো যাইয়া দাদি রাগে বলে কেন আইসো এইখানেতে যাও গো তুমি চলে হৃদয় বলে নাই তো দোষ আমারও কোনো মহলেতে নিয়া জামু বানায়া বধূ প্রেমা প্রেমা কইরা সুলতান নেশা পানি খাই রে এত সুন্দর লাগে কেন বেদে কন্যা প্রেমা রে বিয়া কইরা মহলে যায় রাজার সামনে রেগে মেগে অস্থির সেজে দেখে প্রেমা রে চাই রে সেনাপতি মনে মনে হয় অনেক খুশি শির কাটিয়া মারা গেলে প্রেমায়া মারি প্রেমারে পাইয়া সুলতান পাইলো হাতে আসমান তুমি আমার ভালোবাসা তুমি আমার জানের জান এইদিকেতে জল্লাদ মিয়া রেডি হইল বরদান কাটার আগে প্রেমা দৌড়াইয়া গেল আমার বাঁচান বাঁচান এই কুমারের থেকে আমার বাঁচান কি আমাকে বাঁচানটা কি আমি ছোটবেলা আমি একটা মেয়ে হারাইছিলাম তুই আমাকে বাঁচানটা কি যা আজকে থেকে তুই আমার মেয়ে এই কুমারের থেকে আমার বাঁচাও বাঁচান বাবা আমি যে ওই দিন তোমাকে বলছিলাম যে একটা মেয়েকে আমি ভালোবাসি সেই মেয়েটা বাবা এটা চুপ কর আজকে থেকে ওই তোর বোন আরে তুই আমার মেয়ে আর রাজকুমার আমার মেয়ের জামাই আজকে থেকে তোদেরকে আমি সবকিছু ক্ষমা করে দিলাম তোরা দূরে কোথাও চলে যা প্রেমা কই তোমারে তুমি সারা বাঁচবো না রে এমন কথা কইও না গো ওরা
আমি তোমাকে ভালোবাসি, আসলে মানিক চিন্তা আমি ভুল করেছি। তুমি সত্যি আমাকে ভালোবাসো? আমি তোমাকে তোমার প্রেমে আমি পুরো কইলে হয়ে গেছি। এইদিকেতে প্রেমা ভাইরে করে দেখেন বমি, পুত্র তাহারাইলো পেটে সবার কাছে বলি। হৃদয় তারে ধরে রে ভাই বমি দেখিয়া, আন্ধার ঘরটায় আলো করবে পুত্র আসিয়া। জল্লাদেরও হাতে দিয়া নিজেরও না পুত্র, রাইতে দিনে কান্দে দেখেন অন্তরেতে কষ্ট। রাজা হইয়া নিজের ছেলে দিলাম বরদানে, রাজার বিচার অনেক কঠিন জগতের মাঝে। সেনাপতি দিলদার মিয়া কি কাজ ভাই করে, প্রেমা যে ভাই কুশল করে পিছন দিয়া দেখে। চিল্লার পানি পরে ভাই রে টসটসাইয়া, প্রেমায় আসে তখন রাগে দৌড়াইয়া। দৌড়াইয়া নিল সাপে, প্রেমায় উঠে ব্যথায়, পানি দিয়া হইল ছেলে পাগল করা চেহারা। হৃদয় আসে খবর নিয়া দুধের পোলা, ছেলে আমার খাইব রে দুধ লাগে রে বালা। এইভাবেতে জঙ্গলেতে 10 বছর কাটিয়া যায়, রাজা একদিন শিকার করতে ঢুকে সিনা জংলায়। বাঘ মামা সামনে পরে বাঁচা হলো দায়, নাতি নাইসা বাসায় তারে আড়ালে নিয়া। তুমি আমার জীবন বাঁচাইছো। আরে মিয়া শিকার করতেছেন আপনি বন্দুক কই আমাকে তো বাগে খেলা লাইতো। তুই আমার বাঁচাইছস ভাই, তুই আমার বাঁচাইছস। আরে না কারণ রাজা আপনার আমার দরকার ছিল লেন লাম তুমি। হ্যাঁ ভাই, রাজা আমার না তোরই হওয়া দরকার ছিল। তুই তুই বাঘের হাত থেকে আমার বাঁচাইছস। তুই কত সাহসী, তোরই রাজা হওয়া দরকার ছিল, তোরই রাজা হওয়া দরকার ছিল। আমি তোরে দোয়া করলাম, তুই একদিন রাজা হবি, তুই একদিন রাজা হবি, একদিন রাজা হবি। হ্যাঁ চল ভাই চল। এই একটু দাঁড়া, আমার বাঁচানোর জন্য এটা তোর উপহার। হ্যাঁ এই যা ভাই, তোর বাড়ি কোন দিকে? আচ্ছা ঠিক আছে যা। হ্যাঁ দিলদার মিয়া দেখে ভাইরে হৃদয়ে রে তখন, সেনাপতির কাছে গিয়া সকল কথার আলাপ। পিছে পিছে যাইয়া দেখে প্রেমাও সেখানে, হাতে তালি দিয়া বলে পাইয়া গেছি রে।
পাইলো গিয়া বলি সবারে। ধরে আনে যখন ভাইরে ছেলে দিল বাধা, পল্লব দিয়া আঘাত করে পড়ে আসে রাস্তায়। রাজার সামনে নিল ধরে নিজেরও ছেলে, তবু তাহার দয়া হয় না, ডাকে জল্লাদ রে। প্রেমায় আইসা দেখে ভাইরে ছেলেরও নাই অবস্থা, বুকে করে নিয়া মায়ে রাজার বাড়ি চলে যায়। কত রক্ত চাই আপনার আইসি গদিতে, তবু আমার স্বামীটারে দেন না গোছে রে। আপনি রক্ত চাই তাই না? আমার সন্তান আর আপনার নাতি, তারও মারতে আপনি বাকি রাখলেন না। আপনার কথা রক্ত চাই। নাতি? আমার নাতি? আর কত রক্ত চাই আপনার? এই নিন রক্ত। আর কত রক্ত? আমি নিজে রক্ত দিয়া দেবো। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। এই এই মাসুম বাচ্চাই তো সেদিন আমাকে বাঘের হাত থেকে বাঁচিয়েছিল। সেনাপতি, এই মাসুম বাচ্চা কিভাবে খুন হলো? যাও না, যুবরাজকে আনতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে। যাও না। দুর্ঘটনা? দুর্ঘটনা আর কত ঘটবে? তাহলে আমি এতদিন যা সিদ্ধান্ত নিয়েছি সবই কি ভুল? আমার আত্ম অহংকারে আমি কি ভুল সিদ্ধান্ত নিয়েছি? মা, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো। শাহজাদাকে এক্ষুনি বাঁচাতে হবে জল্লাদের হাত থেকে। চল চল আমরা পলাই। রাজকুমার, আমি পারলাম না আপনাকে বাঁচাতে, আপনাকে আমার গর্দান দিতেই হবে। যদি আমি আপনাকে গর্দান না দেই, রাজামশাই আমার গর্দান কেটে নেবে। ঠিক আছে, আপনি চালিয়ে যান আপনার কাজ। জল্লাদ! এ কি করলে তুমি? এ কি করলে? শোনেন রাজা, বলি আপনার, শত কাজেও লাভ হবে না। হারাইয়া ধন খুঁজলে শেষে পাওয়া আর যায় না। কিশোর বনাশ করছেন আমায়, ক্ষমা পাইবে না। বাবা, আপনি এটা ঠিক করেন নাই। আমার ফুলের আমার থেকে নিছে, আমার স্বামী আপনি কেড়ে নিছেন না। আপনি কোনোদিনও শান্তি পাইবেন না। হারাইয়া ধন খুঁজে রাজা প্রেমা হইল বিধবা, দাদা আইসা বলে প্রেমায় আসো জায়গা চলিয়া। নদীর ঘাটে পাইয়া তরে মানুষ করেছি, দুঃখ তোর গেল না রে ওরে অবাগী।
ভয় হারাইছি মেয়ে নদীর না ঘাটে, তুই আমার সেই মেয়ে আই গো আমার বুকে। সুলতান বলে এতদিন ছিলা রে কোথায়, এই বুকেতে নিয়া করে পরানটা জুড়া। এতদিন কইছিলি মা, এই বাবার মুখটা সুন্দর করে কইছিলি মা, আয় আমার বুকে আয় মা, আমার বুকে আয়। স্বামী সন্তান সমাধিতে দিয়া দিল রে ভাই, পাগলিনী হইয়া সে যে সবার কাছে নেবিদা। পাষাণ মহল পাষাণ রাজা পাষাণ তার বিচার, এই মহলে আমি প্রেমা থাকতে চাই না আর। সকলকে রাখিয়া প্রেমা দাদার হাতটি ধরিয়া, নৌকার মাঝে উঠে গেল সকলকেই হারাইয়া। ভেসে ভেসে যায় রে প্রেমা নদীর স্রোতে, যমুনার জল চোখের পানি এক হইয়া যায় রে। আগের বিচার কঠিন ছিল হয়তো না রে ক্ষমা, এখন আমরা ভালো আছি বর্তমান জামানায়। হিরো বাংলার এই কাহিনী সবারে বলি, রানা বাপ্পি হিরো কাজিম গানের পাখি।